হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল দিস মিস্টার সাইটু। নতুন একটা এপিসোড নিয়ে আবার চলে আসলাম। গত এপিসোডে দেখালাম না যে কিভাবে এয়ারপোর্ট যেতে হয়। আজকে দুটো টাস্ক আছে। একটা হলো একটা এজেন্টে মারা লাগবে, আর দুটো টাস্ক আছে একটা হেলিকপ্টার মিলিটারি থেকে একটা হেলিকপ্টার চুরি করা লাগবে। আজকের মিশনটা অনেক হার্ড, বেসিক্যালি মানে মিলিটারি অনেক হার্ড আর কি। সেখানে ঢোকার সাথে সাথে সেকেন্ডের মধ্যে 5টা কেস হয়ে যায়। এখন ওখানে যায়, এখন তো গাড়িতে যাওয়া যাবে না, হেলিকপ্টার দিয়েই হেলিকপ্টার চুরি করা লাগবে আর কি। কারণ মিলিটারি হেলিকপ্টার অনেক সে যে রাইফেল লাগানো আছে আর কি। প্রথমে টাস্কটা হলো যে একে মারা লাগবে, এজেন্টকে মারা লাগবে। সামনেই আছে, সিটির মধ্যে একটা পার্কিং এর সামনেই দাঁড়িয়ে আছে আর কি। ওকে যে মারা লাগবে। এখন কত টাইম লাগে, এমনি রাস্তাটাও খালি, ওরকম ওয়েদারটা আজকে বেশি একটা ভালো না, বৃষ্টি মিষ্টি হতে পারে। এখন দেখি সেকেন্ডের মধ্যে যাওয়া লাগবে, কারণ এজেন্ট যাওয়ার চান্স একটু বেশি। ড্রাইভারের জন্য ওয়েট করতে আছে এজেন্টে। এখন ড্রাইভার আসতে আসতে তার মেরে যাওয়া আসা লাগবে। দেখি সিটিতে আবার চলে আসছি। এখন লেফট লোকেশন আমাকে ট্যাগ করে দিছে আর কি, ডেভিল ট্যাগ করে দিছে লোকেশনটা। এই সামনে পাঙ্গেই দাঁড়িয়ে আছে। দেখি একটু বেশি দূর মনে হইতেছে একটু। লোকেশন আগে ভুল দিল নাকি? ভুল দেওয়ার তো কোনো কথা নাই এখানে। তোর পাঙ্গে এসে পড়ছে, সামনে ছিল আর কি, তো খেয়াল করি নাই। এসে পড়ছে এজেন্টে মেবি সামনেই আছে। দেখি কোথায়, আশেপাশে কাউকে দেখতেছি না। ও যে এজেন্ট, ও যে মাথার উপরে একটা সুটকেসের মতো একটি অ্যারো দেওয়া আছে আর কি। ও যে ওইটা হলো এজেন্ট। তাকে যে মেরে দেওয়া আসা লাগবে। এজ এজেন্ট প্রথমটা তাকে মারা লাগবে। এখন দেখি আশেপাশে কোনো পুলিশ মুলিশ তো নাই, লোকে যে মেরে দিয়ে আসি। মেবি বিজি আছে, কারোর সাথে কথা বলতেছে হয়তো। এই গানটা তো এলিট করা আছে। শুট করে দেখি ওদের পুলিশ মুলিশ নাই, মেরা দেখি। এটা প্রথম টাস্ক কমপ্লিট হয়ে গেছে। পরে পুলিশ আসার আগে যাওয়া লাগবে, পুলিশ আসার আগে যাওয়া লাগবে। এটা এজেন্ট পুলিশের এজেন্ট, এটা আসার আগে বের হয়ে যাওয়া লাগবে আর কি। এমনি একটা পুলিশ মুলিশ দেখে নাই, এই যে লোকজন আসতে আসতে শুরু করছে। এখন শর্ট থেকে বের হওয়া লাগবে, শর্ট থেকে বের হওয়া লাগবে। এখন আমরা যাবো মিলিটারি হাউসে। এখন দেখি মানে কিভাবে প্ল্যান করা লাগবে আর কি। লেফটে আছে, সামনেই আছে ওই মিলিটারি হাউস। বহুত বড় মানে আনলিমিটেড আর্মি ভাই। টোকার সাথে 5টা কেস হয়ে যাবে। মানে গাড়িটা তো প্রথম যাওয়া যাবে না, দেখা লাগবে, বোঝা লাগবে ভেতর থেকে। এই যে মিলিটারি আর্মি এর প্রপার লক করে, বাইরের লোক যাওয়া যাবে না, ভেতর পুরো নিষিদ্ধ। এখন বুঝার ভাই, বহুত কাট আছে। এটা গাড়ি না, হেলিকপ্টার লাগবে, হেলিকপ্টার দিয়েই আসা লাগবে। প্রথম যাওয়া লাগবে আমাদের এয়ারপোর্টে, তখন হেলিকপ্টার নিয়েই এখানে আবার আসা লাগবে। তো আমার সিটি থেকে এয়ারপোর্ট চলে আসলাম। এখন ভেতর যাওয়া লাগবে, দেখি হেলিকপ্টার আছে কিনা। দেখি হেলিকপ্টার থাকলে তো লাগতো ভালোই। হেলিকপ্টারে প্লেন না, প্লেন থাকতে যাওয়াই যাবে না, পুরো ইম্পসিবল। এই হেলিকপ্টার পাইছি আছে। এটা না যাওয়া লাগবে। মিলিটারির উপরের থেকে ল্যান্ড করা লাগবে হয়তো। তাড়াতাড়ি যাওয়া লাগবে, রাত হওয়ার আগে যাওয়া লাগবে। বেশি দূরে ছিল না, সামনে ছিল মিলিটারিটা। এখন বরাবর দুইটা ওয়ার হাউসের মাঝখানে নামা লাগবে আর কি। দুইটা মাঝখানে সবসময় থাকে 3-4টা প্লেন দাঁড়ানো থাকে আর কি, হেলিকপ্টার দাঁড়ানো থাকে, মিলিটারি হেলিকপ্টার। এমনি একটা একটা মিসাইল আছে, একটা অটোগান আছে আর কি। হেলিকপ্টারের সাথে দুটো রাইফেল লাগানো। ও যে আছে, ও নিচে নিচে আছে। ওখানে দেখা লাগবে, কেউ না দেখলে হইছে। ভাই কাজ 5টা পেজ, আরে ভাই দৌড়, আল্লাহ আল্লাহ। আরে দেখ, হাত লেগে গেছে, ছি। আসা লাগে ভাই, আরে ভাই মিলিটারি ভাই, পুলিশ গাড়ি গার্ড সবাই এসে পড়তেছে। ওট। এই তো শাবাশ। এত নিয়ে নিছে গাইজ। আরে মিশনটা কনফার্ম হয়ে গেছে। হেলিকপ্টার টাচটা পুরো কমপ্লিট। এখন শুধু 5টা কেস চলে গেলেই হইছে। এটার জন্য একটু ভয় লাগতেছে। তো আমরা কাসিনোর পাশে একটা বিল্ডিং আছে, কাসিনোর পাশে, তো এখানে ল্যান্ড করবো। এখানে হেলিকপ্টার আছে, হেলিকপ্টার আছে, এখানকার ল্যান্ড করবো। 5টা ক্লোজ মেবি এখন চলে যাবে।
হয়তো হ্যাঁ চলে গেছে। ল্যান্ড করতে পারি, সমস্যা নেই, ভালোভাবে ল্যান্ড করতে পারবো। হেলিকপ্টার ল্যান্ড ভালোভাবে করতে পারি আমি, না ল্যান্ডটা পারি না। তো হয়ে গেছে। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিও সবার ভালো লাগছে। তো নিউ এপিসোড আবার আসবে। তো এপিসোডটা কি আসবে এটা অবশ্যই আপনারা দেখবেন আশা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।